let's go, motherfucker. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, দেখা যায় যে বর্ষার সময় আমাদের বাইক রাইড করলে কিছুক্ষণ রাইড করার পরেও পুরো বাইকটা কাদায় একেবারে জর্জরিত হয়ে যায়। যেমন পিছনে দেখা যায় সুইং আর্ম এবং দুটি সাসপেনশনে, অথবা যাদের মনোশক আছে মনোশক সাসপেনশন নষ্ট হয়ে যায়, মানে কাদায় আর কি পুরোটা নষ্ট হয়ে যায়, এবং বাইকের একেবারে ইঞ্জিনের অবস্থা একেবারে করুণ হয়ে যায়। এবং যাদের আর কি চেন কাভার নাই তাদের তো চেনের অবস্থা 12টা বেজে যায়, আর যাদের আছে তাদের চেন কাভারটা পুরা কাদায় নষ্ট হয়ে যায়। এবং দেখা যায় যে সামনের ডিস্ক ব্রেকে আপনার পালিতে একটা ক্যাচ ক্যাচ একটি বাজে ধরনের শব্দ হচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনারা একটি কাজ করতে পারেন যে বাইকটি চালিয়ে আনার পরে কিছু সময় রেখে দিলে ইঞ্জিনটি ঠান্ডা হওয়ার পরে আমরা সুন্দর করে পানি মেরে জায়গাগুলো যেখানে আপনার কাদা বা বালিগুলা লাগছে সেগুলো ধুয়ে ফেলতে পারেন। শুধু সেই অংশগুলো, পুরো বাইকটা আপনার ধুতে হবে না, না ধোয়াটাই শ্রেয়। কারণ বাইক বেশি বেশি ধুলে অনেক সময় দেখা যায় অনেকে যে বাইক মানে একটু কাদা ভরলেই পুরো বাইকটা ধুয়ে ফেলে। এটি আসলে আসলে কোনোভাবেই উচিত না, কারণ এতে আপনাদের বাইকের ফুয়েল ট্যাঙ্কে অথবা বা মেন যে স্পার্ক প্লাগ এখানে, তারপরে আপনার যেই সাইলেন্সার পাইপ আছে সেটার ফুটো দিয়ে পানি ঢুকে আপনার বাইকে স্টার্টের প্রবলেম হয়। তো সেক্ষেত্রে আপনারা এই যে অংশে আপনার বালিগুলো লেগেছে বা কাদাগুলো লেগেছে সেগুলো আপনারা ধুয়ে পানিতে পরিষ্কার করে নিতে পারেন, যেমন আমি আমার বাইকে করছি। এবং ডিস্ক ব্রেকটি সুন্দর মতো আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলছি। তো এটি অবশ্যই আপনারা আপনার বাইকের ইঞ্জিন ঠান্ডা হওয়ার পরে করবেন। মানে বাইক চালিয়ে আসার 10 মিনিট পরে আপনারা এটি করতে পারবেন, মানে ধুতে পারবেন। তো তারপরে আমি আমার বাইকের যে চাপা গুলো আছে এবং মিটার এবং লুকিং গ্লাস গুলো একটি পরিষ্কার মানে কাপড় দিয়ে সুন্দর মতো করে মুছে ফেলবো। এবং বাইকটি ধোয়ার পরে যে মানে বালি এবং কাদাগুলো ধোয়ার পরে আমরা একটি পরিষ্কার কাপড় দিয়ে এটি মানে সুন্দর মতো করে মুছে নিব, যাতে কোথাও এই পানিটি না লেগে থাকে। যদি পানিটি থাকে তাহলে একটি বাজে ধরনের দাগ পড়ে যাবে। তো ভিউয়ার্স, এইভাবে আপনার বাইকে সুন্দর মতো করে যত্ন নিতে পারবেন। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।